আচ্ছা আমি যদি বলি আপনাদের এই জিভের জল আনা পিৎজাটা কিন্তু একদম পেঁয়াজ রসুন ছাড়া নিরামিষ, তাহলে কি আপনারা বিশ্বাস করবেন আমাকে? আরে কিছু করার নেই, বিশ্বাস করতেই হবে। আসুন তবে আপনাদের ইনগ্রিডিয়েন্টস গুলো দেখাই। দোকান থেকে কিনে আনা পিৎজা ডো ব্যবহার করেছিলাম, ক্যাপসিকাম, বাঁধাকপি আর গাজর। ই বাবা, বাঁধাকপি থেকে ভয় পেয়ে গেলেন কেন? আমরা ইন্ডিয়ান বাবা, সব খাবারের উপরে এক্সপেরিমেন্ট করে দিতে পারি। আমার ঘরে এই সবজিগুলো ছিল, সেগুলো দিয়ে কাজ চালিয়েছি। এবার আপনাদের মর্জি মতো চাইলে কর্ন আর মাশরুমও ইউজ করে নেবেন খানে। শুধু নুন আর গোলমরিচ, আর এই যে সবচেয়ে এখন সোনার মূল্যে বিক্রি হওয়াওয়ালা চিনি, সেটা টুকরো টুকরো করে কাটা টমেটো, যেটাকে একদম গলাবেন না কিন্তু, ভালো করে ভেজে পনির অ্যাড করে দিতে হবে। মানে পিৎজার ওটা দেখে আপনারা বলতেই পারেন এ তো ময়দা দিয়ে বানানো, কিন্তু মাঝে মধ্যে বাইরে গিয়ে যে এগরোল মোগলাইগুলো খাওয়া হচ্ছে না, সেগুলো কিন্তু ময়দারই। আর যাই হোক না কেন, টেস্টি খাবার সবসময় যে হেলদি হতে হবে এর কোনো মানেই নেই। এবার টমেটো সস আর মেয়োনিজ ব্রেডটার মধ্যে ভালো করে লাগিয়ে নিতে হবে। তারপরে ভাজা মশলাটাকে ভালো করে ব্রেডটার ওপর ছড়িয়ে চিজ দিয়ে দিতে হবে অনেকটা পরিমাণ। তারপরে মাইক্রোওভেনের প্যানটার মধ্যে একটু বাটার লাগিয়ে কিছুক্ষণের জন্য ছেড়ে দিলাম মাইক্রোওভেনের মধ্যে। ব্যাস, ওভেনের ঢাকনা খুলতেই পিৎজার গন্ধে সারা ঘর ময়ময় হয়ে গেল। ঘরে বানিয়ে না খেলে একবার বুঝবেন না, স্বাদ হয়েছিল কিন্তু জাস্ট ফাটাফাটি। আসুন তবে আমি আপনাদের দেখাই চিকেন পাগলু আমার সুপুত্রের এই নিরামিষ খাবারটার ওপর রিয়াকশন। ভালো হয়েছে? খুব ভালো হয়েছে? হ্যাঁ, থ্যাংক ইউ। বলতে পারছি না। আচ্ছা আচ্ছা, খাও খাও খাও।